बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु अलैकुम कलरफुल থেকে আমি সামিরা লাইভে চলে এলাম যথারীতি দুপুর 3টা লাইভে আশা করছি আজকের লাইভটা আপনাদের একটু ডিফারেন্ট মনে হবে এবং আজকে নতুন কালেকশন বরাবরের মতো এবং আজকে মানে আমি কি বলবো আসলে ভাষা নেই তো আজকে আমি আসলে কোন রকম হিংস দেইনি আমি জাস্ট লিখেছি অন্য একটা কিছু হয়তোবা आज के सत्य कथा बोलते आज के लाइव जा देखो नतून एके बारे यूनिक एक कन्सेप्ट और एक बेपारे हम जरा ढाका रोन ढाकार बहरे रोन रोन आज के सुंदर अर्डर प्लेस करब खुबी ताड़ाताड़ी जरा आज के जॉइन करबें ओके लाइव जरा थकबें जाना मत लाइव पर जरा जरा देखें ता पाबें ना एटाई हे आसल कथा सो खूब ताड़ाताड़ी जॉइन कर फिलबे कारण जानी जो बेसि क्वान्टिटी करी ना क्या कि पोशाक चाहिदा कलरफुल एक बस सो अवश्य अवश्य आज के जयन कर लाइफ क्लियर आना कारण मन कथा के जिज्ञेस करना क्लियर आना ठीक ठाक देखते क्या साउंड क्लियर आना लाइट ठीक आथारीति लाइव सबाई आसले कखो बना एक आसले ठीक आना कारण मान ठीक ठाक मत ना सुनते गले तो आसले को लाभ नहीं अच्छा सालिमा ब्लैक आपको ब्लैकटार जो अर्डर निब प्री अर्डर निब कारण आसले प्रॉब्लम हो जाए अच्छा मन कर बोलो मन थके ठीक है अच्छा अपू राशिदा शरीफ अपू केमन वालेकुम असलम मुर्शिदा अपू रत्ना अपू केमन आसमा अपू येस तबस्सुम तबस्सुम अनाया তোমাদের নামগুলা চুরি করতে হবে আমার বোরকার জন্য মরিয়ম বিনতে আপু মেঘ ছুঁয়ে যায় আপু তাসমিয়া তাসমিয়া আপু আলহামদুলিল্লাহ ভালো আছি পিঙ্কি আপু শাহিদা আপু আপু বর্ষা পেয়েছি খুব সুন্দর আলহামদুলিল্লাহ আপু স্মার্ট স্মার্ট আপু লাইক আপু আজকে যে কালারটা পরেছি না জাস্ট মানে কি বলবো কিছু জিনিস আছে আপু अनेक भालो लागार जिनिस आज के जा जिनिस देखाबो डिफरेंट बोलेछि डिफरेंट सो आगे सब आपुरा जयन करुक तारपर शुरू करब कारण सब आपुदेरके एकसाथे निये आमरा शुरू करते चाच्छि आजकेर लाइवटा आजकेओ किन्तु भिन्न भिन्न कलेक्शन थाकबे शुधु एकटा कलेक्शन ना एखन थेके तो कालारफुल एकटु चेष्टा करे आपनादेरके भ्यारिटिस देखानोर जोन्नो एकटा निये थाकले आसले केउ किछुई पाय ना माने गुटी संख्यक आपु पाय बाकिरा केउ पाय ना एजोन्नो चेष्टा करछि जे एकटु भिन्न देखानोर जोन्नो जेनो जे जेटा पाय निये निते पारे तंजिमा इस्लाम आपु शोरूमे सालिमा ब्लैक आछे आपु शोरूमे सालिमा ब्लैकटा कि एखनो गेछे ना आसले आमि बोले दिब आपु आसेनि एखनो आयशा बिनते इसराफिल अपू वालेकुम अस्सलाम अपू ममताज अहमेद अपू यस अपू उम्मे खदीजा अपू वेलकम सबाई के अपू अपू आज के अपना गोरखा पे जिनात अपू अल्हम्दुलिल्लाह अपू अच्छा तानिजा मऊ अपू अपू अल्हम्दुलिल्लाह भलो आछी अपू नूर इस्लाम नूर ओके ओके कलर खूब सुंदर अच्छा देखान शुरू कर फिली जेहेतु आज के कलेक्शन आरो देखाबो सो बेशी देरी करे लाभ नाई आज के आमरा एक भिन्न एक पोशाक पड़ेछी जेटा होच्छे एक डिफरेंट टाइपेर एक खिमार नियेछी जे खिमारटा आपनारा पैंट दिए पड़बेन लाइक आपनारा जखन अफिस करें किंबा बाइरे जान जे कोनो समय जे कोनो जायगाय खुबी सुंदर कोरियन डबल जॉर्जेट मैटेरियल जेटा आमी बोलबो माने वन ऑफ द बेस्ट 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 एक्टर मैटेरियल সেটা কোরিয়ান ডাবল জর্জেটের অনেকগুলো ভেরিয়েশন আছে অনেক ভেরিয়েশন আছে তার মধ্যে আমার কাছে এটা বেস্ট লাগে যেহেতু এটা আমরা গরমেও পড়তে পারবো যেহেতু আমাদের মাস তো শেষ নাই যে এখন একটু ঠান্ডা ফিল হচ্ছে এই জন্য মানে না এটা না যে আমরা ঠান্ডার দেশে আছি আসলে আমরা গরমের দেশে আছি সো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে লং একটা সালিমা স্টাইলের আমরা খিমার নিয়েছি খেয়াল করেন এটা সম্পূর্ণ নতুন এটা সম্পূর্ণ নতুন কনসেপ্টে আমি করেছি যেটা হচ্ছে এই জায়গা থেকে হচ্ছে চেইন থাকবে দেখেন এখান থেকে চেইন থাকবে খুব সুন্দর করে মাথার পোরশনটা যে সুন্দর করে এখানে চোখা করতে পারবেন আমি চোখা করে খুব একটা পরি না যার কারণে হচ্ছে আমি একটু প্লেন পরতে পছন্দ করি এই জন্য আমি এখানে একটু প্লেন দিয়ে ভেতরে ফিতা রয়েছে ওটা আমি বেঁধে ফেলেছি আচ্ছা এখান থেকে খুব সুন্দর করে এই জায়গাটায় একটা হিডেন চেইন করা থাকবে ওকে সামনে থেকে প্লেট কুচি থাকবে যেটা আপনার বডিটা কভার করে ফেলবে এটা আসলে নিকাব মানে যারা পরেন না নিকাবের আসলে মানে যারা নিকাব পরেন তাদের জন্য যারা নিকাব পরেন না তারা নরমালি
ক্যারি করতে পারবেন। এটার কারণ হচ্ছে এখান থেকে কুচি দেয়া, বডিটা বোঝা যাবে না। ওকে, বডি বোঝা যাবে না। এবং হাতার পোর্শন, খিমারের পোর্শন নিয়েছি, এটার লংটা খেয়াল করেন যে সেমি লং টাইপের থাকবে। এবং এটার সাথে হচ্ছে আমরা নিয়েছি প্লাজো টাইপের একটা প্যান্ট। প্লাজো প্যান্ট গুলো একটু ঝোলাঝালা হয়, একেবারে স্লিম না, আবার হচ্ছে একেবারে অতিরিক্ত ঝোলাও না। অতিরিক্ত ঢোলাটাও আমার কাছে পড়লে আমার কাছে যায় না, আমার ভালো লাগে না। আমার কাছে এই সাইজটা ভালো লাগে। তো আমরা প্যান্ট নিয়েছি এবং এটার সাথে হচ্ছে খুব সুন্দর খিমার নিয়েছি, খিমার অ্যান্ড প্যান্ট। খুবই সুন্দর কালারটা হচ্ছে একদম মানে সিভিট কফি কালারটা। কি এটা, কি কালার কেউ বলতে পারবে? এটার কালার আমি জানি না, এটা আসলে ডিফারেন্ট একটা কালার। এটা খুব সুন্দর, এক কথায় খুব সুন্দর, একটু সিভিট সিভিট, একটু কফি কফি কালার কন্ট্রাস্টে। সো আজকের সালিমা খিমার, যারা আজকে অনেক দিন হলো এই টাইপের পোশাক চাচ্ছিলেন যে আপু প্যান্টের সাথে আসবে, তুমি কি সারাক্ষণ ডিজাইন নিয়ে চিন্তা করো? খুব সুন্দর একটা আনকমন কালেকশন আপু, খুবই সুন্দর। সো ঢাকা, ঢাকার বাইরে থেকে যারা যারা দেখছেন, আজকে আমি বলে রাখি লাইভে কিন্তু প্রোডাক্টটা সোল্ড আউট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি যতই করি না কেন, আমি জানি যে এইটা মাস্ট বি আপুরা পারচেজ করবে। সো যারা নেবেন ভাবছেন, খুব দ্রুত করে অর্ডার করবেন, খুবই দ্রুত। এটা আপনার সব জায়গায়, যারা অফিস করেন তারাও করতে পারবেন, যারা অলওয়েজ বোরখা পরেন তারাও করতে পারবেন। প্যান্টের সাথে থাকবে এবং উপরে, কারণ আমরা কিন্তু খিমার উইথ প্যান্ট পরি, অর্থাৎ উপরে খিমার পরে নিচে সালোয়ার পরে চলে যাই। সো তাদের জন্য আমার কাছে মনে হয় খুবই বেস্ট একটা কালেকশন। এবং এখান থেকে পুরোটা কুচি থাকবে। হাতার পোর্শনটা দেখিয়ে দিই আরো একবার, এটার আমি দুইটা কালার করেছি, দুইটাই দেখাবো। এটার সাথে আমরা প্যান্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্যান্টে কিন্তু আমরা এই যে এখানে যে কাটিংটা, আমি একটু দেখাই দেই এই কাটিংটা। আপনারা অনেকেই হয়তো বা এটা নিয়ে একটু কনফিউজ থাকেন। এবার কিন্তু কাটিংটা একটু ডিফারেন্ট করা হচ্ছে। আরো নামাও বাবা। আচ্ছা, এখানে কাটিংটা এরকম বেশি করে দেয়া হয়েছে যেন ছিঁড়ে না যায়, কারণ আমাদের আপুরা কিন্তু একটু হেলদি, তাই না? বসতে টসতে নিলে ছিঁড়ে যেতে পারে, এই জন্য এখানটায় কিন্তু আমরা বেশি করে কাপড় জয়েন করে দিয়েছি। আর অনেক হচ্ছে ঢোলা ঢালা করে, যারা অনেক হেলদি, আমি একটু দেখাই, যারা অনেক হেলদি তারা পড়তে পারবেন। সামনে ফেতা রয়েছে, যারা হচ্ছে আবার বেশি স্লিম তারা হচ্ছে সামনে এই যেরকম ফিতাটা দিয়ে টাইট করে পড়তে পারবেন, পুরো স্কার্টের মতো আর কি, ঠিক আছে? তো প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, ছোট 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 একটা প্রিন্ট নিয়েছি আমরা। কালারটা মারাত্মক একটা সিভিট কফি টাইপের একটা কালার, খুব সুন্দর। আমি জানি না আপনারা ক্যামেরায় কে কি দেখতে পাচ্ছেন, আচ্ছা সেটা মানে বলা মুশকিল যে কে কি দেখছেন। আচ্ছা, এটার সাথে নিকাব, এটার সাথে কিন্তু নিকাবও থাকবে, নোজ নিকাব থাকবে। যারা নিকাবই আছেন, নিকাব করে সুন্দর করে বের হবেন। নিকাব রয়েছে দেখেন, ওকে, নিকাব থাকবে সুন্দর, এই খিমারটা থাকবে, সাথে রয়েছে প্যান্ট। এটা লম্বা এবার বলে দিই, লম্বাটা হচ্ছে মাথা থেকে 54, মাথা থেকে 54 থাকবে, ওকে। 50 লম্বা থেকে একেবারে 58 লম্বা যারা আছেন তারা করতে পারবেন, ওকে। লম্বাটা দেখে নেন, মাথা থেকে 54 ইঞ্চি লম্বায় থাকবে, ওকে। তার সাথে প্যান্ট রয়েছে, প্যান্টটা তো নর্মালি কত জানি তুমি বললা? আচ্ছা, প্যান্টের লম্বা কিন্তু 38-40 থাকে, ঠিক আছে, 38-40 থাকে। সো যারা হচ্ছে অর্ডার করবেন, একটু বুঝে বুঝে লম্বাটা জেনে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর আজকের এই সালিমা খিমার। কি কি থাকছে? খিমার রয়েছে, আমি একটু পেছন সাইডটা দেখাই, খিমার রয়েছে, তার সাথে প্যান্ট রয়েছে, তার সাথে রয়েছে নিকাব। ফুল সেটের প্রাইসে চলে আসি, ফুল সেট, এত সুন্দর একটা ইউনিক কালেকশন যেটা আপনি সব সময় করতে পারবেন। আপু কোরাল পিঙ্ক, ইয়েস আপু, থ্যাংক ইউ সো মাচ জান্নাতুল মাও আপু, আমার নামটা মুখে আসে, মানে কোরাল টাইপের একটা কালার যেটা, এটা কোরাল কফি পিঙ্ক টাইপের আপু, এটার সাথে কফি কালার কন্ট্রাস্ট করা, খুব সুন্দর, ঠিক আছে। একটু সিভিট, একটু সিভিট আছে কিন্তু এটার সাথে। সো আজকের এই সেটটা, আজকের এই সেটটা আপনারা ফুল সেট উইথ নিকাব, উইথ নিকাব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 1850 টাকায়। 1850 টাকায় সেট না, 1850 টাকা না, মাত্র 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 1750 টাকা না, থাক তাও দিলাম না, তাও দিলাম না, মাত্র 1680 টাকায় ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন। সো আর কথা না বাড়িয়ে খুব তাড়াতাড়ি করে আমি বলে দিলাম, 1680 টাকায় আপনারা সেট পাবেন, 1680 টাকায় এই সেটটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এটা, এত সুন্দর।
আচ্ছা প্রাইস 1650 লম্বা 50 1680 আর লম্বাটা হচ্ছে 54 লম্বা হিমারের প্যান্ট হচ্ছে 38-40 এর ভিতরেই থাকবে মানে 38 হলেও কিন্তু আমরা যারা 56 তারা পড়তে পারি আবার যারা হচ্ছে 52 54 তাদের হয়তোবা 2 ইঞ্চি কারণ আমরা 37 পরি বা 36 পরি বাট একটু যেমন আমি এখানে পড়েছি ঠিক আছে সো এটা চাইলে আরেকটু মানে একটা এরকম দিয়ে দিতে পারেন কোনো সমস্যা নাই সো এই জন্য প্যান্ট কোনো ইয়ে না মাথার পোরশনটা নিয়ে একটু চিন্তা করবেন মাথার পোরশনটা কিন্তু 54 থাকবে ওকে আচ্ছা ঘেরটা দেখিয়ে দেই ঘের কিন্তু দারুন ঘের দারুন ঘের সবাই পারচেজ করতে পারবেন প্যান্ট উইথ হিমার কি সুন্দর লাগে না এটা খুবই সুন্দর এবং এটা কিন্তু কোরিয়ান আমরা কিন্তু এটাতে মানে লিনেন নেইনি লিনেনে কিছু প্রবলেম থাকে অনেকেই বলে সো শীতের দিনের জন্য এটা বেশি মনে হচ্ছে যে সবাই একটু বেশি প্রেফার করছে যে আয়রন করার কোনো ঝামেলা নাই উপরে জাস্ট চাদর দিয়ে চলে যাব লিলেন একটু আয়রন করতে হয় এটা সত্যি লিলেন আমরা গরমের সময় মাস্ট করব এটা তো করতেই হবে কারণ এগুলো হচ্ছে লাইট ওয়েট খুবই লাইট ওয়েট আরাম আমি আসলে কি গরমে এখন থেকে কোরিয়ান ডাবল জর্জেট এন্ড লিলেনটা করব বাট লিলেনের একটা জিনিসে যে একটু আয়রন করতে হয় একটু মানে এভাবে এভাবে রেখে দিলে একটু মোচা মোচা টাইপের ইয়া হয়ে যায় ভাঁজ হয়ে যায় এটাকে একটু ঝুলায় রাখতে হয় ঠিক আছে একটু আয়রন করে তারপর পরলে দেখতে একটু সুন্দর লাগে বাট এগুলো আপনি নর্মালি সবসময় পরতে পারবেন একদম রাফ ইউজ করে সামনে থেকে কিন্তু এরকম কুচি রয়েছে প্রাইস 1680 টাকায় ফুল সেট ওকে কুসুম আপু আপনি আমি কিন্তু কমেন্ট করছিলাম আপু আমি সবার কমেন্টই পড়ি আপু মানে সবার কমেন্ট পড়ি না মানে হচ্ছে স্কিপ করা যায় আপু হালকা এটা এটা হালকা গোলাপি রং না আপু হালকা গোলাপি না এটা এটা গোলাপি না এটা সিভিটও নাম এটা খুব সুন্দর মিল্ক কফিরও না খুব সুন্দর একটা কালার এটার সাথে কফি কালারের কন্ট্রাস্ট আপনার ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছেন উই টাইপেরই ওকে আচ্ছা ওকে আর আচ্ছা এটার ব্যাপারে বলি এটা বাইরে বাসায় সব জায়গায় পড়তে পারবেন যদি আরাম না লাগে আমাকে তখন বলবেন যদি আরাম না পান যে আপু এই ম্যাটেরিয়ালটা আরাম লাগছে না নরম জাস্ট নরম একটা ম্যাটেরিয়াল হালকা লিনেন যেমন একটু ভার থাকে বাট এটা খুব হালকা লাইট ওয়েট খুবই হালকা লাইট ওয়েট কোরিয়ান ডাবল জর্জেট নিয়েছি আরাম করে পরার জন্য জাস্ট আরামের জন্যই এটা ওকে সো আজকের এই সুন্দর খিমার সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন 1680 উইথ হিজাব থাকবে নিকাব থাকবে মানে খিমার হিজাব নিকাব এন্ড প্যান্ট ওকে সম্পূর্ণ সেট করা থাকবে 1680 টাকায় ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন আজকে অর্ডার করবেন আচ্ছা এটার একটা কালার আছে আমি একটু পরবো না পরবো পরে দেখাবো আচ্ছা পরেই দেখাই নেন আপু সালিমা 2 আনেন সব আসবে আপু একটু ধীরে ধীরে বন্ধু ধীরে আপু মিষ্টি কালার আপু না আপু এটা এটা আমি বলি তোমরা ক্যামেরায় যে কালারটা দেখছো এরকমই হবে খুব সুন্দর একটা সিভিট অ্যান্ড হচ্ছে কফি মিক্সড করা সিভিট অ্যান্ড কফি মিক্সড করা মানে এটা হাতে পাওয়ার পর আপু 100-তে 100% আপু পছন্দ করবেন শুধু একটু বললাম কারণ আমার পছন্দ হয়েছে আমি জানি আমার ম্যাক্সিমাম 99% আপু পছন্দ হবে সোজা কথা বাংলা হিসাব বলে দিলাম কালার বোঝার দরকার নাই কালার বোঝারই দরকার নাই খুব সুন্দর ঠিক আছে খুব সুন্দর এবং যারা ফুল পর্দা করতে চান করতে পারবেন এমন না দেখলে অনেক করা কিছু কিচ্ছু না ঠিক আছে খুবই শুধু মাইল্ড একটা লাইট সুন্দর একটা কালার আচ্ছা এটার সাথে কফি কফি কালারের কন্ট্রাস্ট করা আমি চলে যাবো এটার আরো একটা আছে আপু আজকে আজকে অনেক দিনের ইচ্ছে ছিল প্যান্ট সহ খিমারের আজকে পেলাম আলহামদুলিল্লাহ স্মার্ট একটা লুক দেখেন জাস্ট এইটা ইটা নিয়ে আসো আচ্ছা আমি আরেকটার সাথে পরে দেখাচ্ছি আরেকটা এটা শেষ করে ফেললাম এরপর চলে যাই আরেকটা এরপর আমরা অন্য কালেকশনে যাবো আরেকটা পরে দেখাই কালারটা হাতার পোর্শনটা জাস্ট দেখেন মানে জাস্ট আরাম আরাম কতগুলো কিছু করতে হয় এগুলো বানাতে আপু অনেক কষ্ট বাট এই রেঞ্জের এরকম একটা কিমারের দাম আপু 1200-1500 টাকা হওয়ার কথা ঠিক আছে এইগুলো প্যান্ট রয়েছে সেটার সাথে মেকআপ সেট করা থাকবে ওকে সো আমি চলে যাই নেক্সট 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 আপু নাইস কালার আপু নুরাবাই এনো আপু আচ্ছা ঠিক আছে আপু অবশ্যই নুরাবা কাজ চলছে কাজ চলছে আইয়া পড়বে এখন নিতাম না আগে কেন দিছো না ও আচ্ছা তানি আপু আগে তুমি দেখি নেত্রকোনা ভাষার মতো বললা আগে করছো না কেন
আগে কেন দিছো না আমার খুলতে মনে চায় না একটা পড়লে আর খুলতে মনে চায় না তো সুন্দর আচ্ছা আমি নেক্সট একটু প্রিন্ট আপনাদের একটু পরেই দেখাই কারণ আপুদের অনেক কষ্ট হয় আমি যদি না করি যদিও বলে আপু তাড়াতাড়ি দেখাও কিন্তু তখন কি করে ইনবক্সে এসে বলে একটা ছবি দাও আর আপুকে দেখি নাই পড়া এই ঘটনা ঘটে আচ্ছা দাও সো এই জন্য একটু কষ্ট করে পড়ে দেখাই দিই আমার চুড়ি ঝুমঝুম করতেছে না দুইটা চুড়ি পড়া এই চুড়ি দুইটা সাবিনা আলম আপু তুমি কে গো তুমি কে আমাকে শেয়ার করছো আচ্ছা সেটটা দেখে নেন সুন্দর না খুবই সুন্দর এটা হচ্ছে হালকা স্কাই পার্পেলিশ টাইপের কালার স্কাই পার্পেলিশ এটার মধ্যে ছোট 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 ফুল থাকবে ফুলগুলো হালকা মিষ্টি মিষ্টি পিঙ্ক পিঙ্ক কালারের হোয়াইট এন্ড পিঙ্ক এন্ড কালারটা হচ্ছে পার্পেল স্কাই টাইপের পার্পেলিশ পার্পেলিশ একটা হচ্ছে ইয়ে আছে এটার মধ্যে এটাও খুব সুন্দর খুবই সুন্দর আল্লাহ আল্লাহ আমার তো এরকম কারেন্ট যায় না কি হলো মিম এ কি আচ্ছা এটা কি হলো মানে সার্ভার মনে হয় হঠাৎ করে ইয়ে হয়ে গেছিল পুরো কারণ আমার এখানে তো জেনারেটর আইপিএস সব কিছু রেডি করা আচ্ছা আপু এটা সুন্দর এটাও সুন্দর আপু কালারটা যে কি মিষ্টি একটা কালার জাস্ট কালারটা দেখাই দিই মানে হালকা পার্পেলিশ টাইপের কালারটা আমি জানি না ক্যামেরা একটু আমার কাছে অন্যরকম লাগছে বাট এটা হচ্ছে হালকা স্কাই স্কাই খুব সুন্দর একটা বেগুনি বেগুনি স্কাই সেটার মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার আমি একটু কাছে থেকে দেখাই দিই এরকম আপু প্রিয়া প্রিয়ানো ওকে আপু এই সাইজটা 51 দের ভালো লাগে না তাদের আপু আমাদের 54 এখন যদি আপনার কাছে মনে হয় যে আমার আরো বড় লাগবে তাহলে নিয়েন না লং হচ্ছে 54 ওকে যদি আপনার কাছে মনে হয় যে মাথা থেকে লং 54 আমার হবে না 58 সাইজ আপু আমি আরেকবার বলে রাখি লং হচ্ছে মাথা থেকে 54 যদি কোনো 58 সাইজের আপুর মনে হয় যে আমার এই সাইজটা হবে না তাহলে অর্ডার করবেন না আমি না আমি কিন্তু সাইজ বলে দিয়েছি যেন আপনারা বুঝতে পারেন যে কতটুকু সাইজ কারণ আমি পরে আছি আপনার কাছে মনে হতে পারে যে আমার হবে কি হবে না এই জন্য আমি সাইজ বলে দিই ওকে সাইজ বলে দিই সো আজকের এই সুন্দর সেটটা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন ফুল সেট পেয়ে যাবেন কিন্তু 1680 টাকায় উইথ কি কি দাও হ্যাঁ পরে কিন্তু নিয়ে বলা যাবে না আমার এটা হবে না এটা সেটা আমি লম্বায় সব বলে দিচ্ছি লম্বায় সব বলে দিচ্ছি সো নিকাব এটার সাথে নোজ নিকাব ওকে নোজ নিকাব থাকবে কালারটা হচ্ছে স্কাই কালার স্কাই অ্যান্ড একটু পার্পেলিশ টাইপের আমার কাছে লাগছে স্কাই পার্পেলের ওকে ফুল সেট ফুল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন 1680 টাকায় ওকে সো যারা খিমার অ্যান্ড প্যান্টের জন্য অনেক দিন হলো বসেছিলেন তারা অবশ্যই এটা নিয়ে নেবেন আপু আপু 58 সাইজে যারা তারা নিতে পারবে আপু লম্বাটা বলে দিয়েছি মাথা থেকে 54 যদি আপনার মনে হয় 54 পারফেক্ট আমার জন্য নিয়েন 54 সবার জন্যই পারফেক্ট শুধু 58 আপুদেরকে একটু চিন্তা করে নিতে হবে যে আমার থেকে হয়তোবা 3 ইঞ্চি একটু শর্ট হতে পারে বা একটু ই হতে পারে এটা আপনি অনেকেই কিন্তু আছেন 58 হলেও বাট সাইজগুলো এই 54 5 এর মধ্যেই পড়ে
এটা আসলে ডিপেন্ড করবে ঠিক আছে তো আপনি একটু মাথা থেকে 58টা দেখে আমি কিন্তু আসলে উঁচা একটা হিল পরি একটু বুঝে বুঝে দেখেন সো আপনি একটু 58টা দেখে নিন ওকে যারা 58 তাদের জন্য বলছি আপু এতদিন চাইলাম খিমারুইদে এখন আনসো অন্য পেজ থেকে অলরেডি 6টা জিলবাব নিয়েছি ওমরার জন্য আরে আপু আপু যেখান থেকে পারবেন যদি ভালো লাগে নিয়ে নেবেন আচ্ছা আপু কেমন আছো আপু তুমি তালহা আপু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে আপু বৈশাখী ইসলাম আপু ওয়ালাইকুম আসসালাম আপু রুহা ভুইয়া আপু কোন অবশ্যই অবশ্যই যে 58 আপু একটা কথা বলেছে এখন অনেকেই কনফিউশন তৈরি হচ্ছে আল্লাহ আমার লাগবে কি না আমার লাগবে কি না সবার লাগবে সবার লাগবে 54 আপু অনেক লং সো 50 থেকে 58 পর্যন্ত সবাই নিতে পারবেন বাট 58 আপুরা একটু বুঝে নেবেন যে আপনি 54 সাইজটা পড়বেন কি না লং থেকে 54 লম্বা হবে ঠিক আছে কোরিয়ান ডাবল জর্জেট প্যান্ট খিমার এন্ড হচ্ছে এবং খিমারটা কিন্তু আমরা কুচি খিমার করেছে যেটা সালিমার স্টাইলে থাকবে সামনে থেকে একেবারে প্লেট প্লেট করা থাকবে ওকে এই রংটা একটু হালকা পার্পলিশ আকাশি এটার সাথে ছোট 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 মিষ্টি মিষ্টি ফুল থাকবে হাতার পোর্শনটা থাকবে এগুলো না যারা ওমরা হজ করতে যায় তাদের জন্য আরাম ওমরা ওমরার জন্য আমি সামনে আল্লাহ যদি নেয় তখন আমি এই টাইপের গুলো নিব জাস্ট পরে দৌড় ঠিক আছে খুবই রাফ ইউজের জন্য খুব বেস্ট ওকে রাফ ইউজের জন্য বেস্ট এগুলো যে কোনো জায়গায় পরে যাবে এখন তো এমনি নর্মাল খিমার নিয়েই প্যান্ট দিয়ে আমাদের বাড়ির সালোয়ার দিয়ে পরা হয় বাড়ির সালোয়ার দিয়ে দেখা যাচ্ছে পরা হচ্ছে বাট এখানে আপনার ম্যাচিং থাকছে ওকে ম্যাচিং ম্যাচিং থাকছে কিন্তু দেখেন ম্যাচিং করে পরে যাবেন আচ্ছা আপু ইয়েস আপু মিম কেমন আছে তালাপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু অনেক সুন্দর কালেকশন গুলো আপু দুইটা আমি আরেকবার পরপর ধরি এরপর আমরা নেক্সট কালেকশনে চলে যাই দাও এই কালেকশনটা শেষ সো এগুলো নিয়ে নেবেন 1680 টাকার মধ্যে আপু এগুলো সেট পাবেন সবকিছু ওকে দুইটা কালার কম্বিনেশন এই একটা কালার এবং আরেকটা হচ্ছে যেটা আমি পরে আছি ওকে দুইটা কালার দেখে নেন দুইটা কালার একটা হচ্ছে যেটা আমি পরে আছি এন্ড হচ্ছে আরো একটা কালার দুইটা কালার কম্বিনেশন করেছি প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে নিকাব থাকবে নোজ নিকাব থাকবে ফুল সেট 1680 আপু তুমি নতুন নতুন বোরখা আনো অনেক ভালো লাগে আপু সবসময় নতুন নতুন সবসময় চেষ্টা করি কারণ আসলে আপু আমাদের প্রত্যেক দিনের প্রোডাক্ট প্রত্যেক দিন নাই এবং পরের দিন আমাদেরকে দিতে হয় কিচ্ছু করার নাই 30 দিনে মানে কয়টা আসে 70টার মতো চলে আসে 70-80-100 এরকমও হয় কারণ রাতে অনেক সময় ভিডিওতে নতুন যায় এরকম হিসাব করলে 80-90টা ডিজাইন আপু এভরি মান্থে চিন্তা করতে হয় যে অনেক অনেক আসলে ডিফিকাল্ট কাটচুপি আবায়া কবে পাবো কাটচুপি আবায়া আপু এই মাসে পাবেন আর কয়েকদিনে নেক্সট উইকের আসতে পারে প্রিয়া অন্য কালার ঠিক আছে আপু প্রিয়া অন্য কালার আসবে তো দুইটা কালার দেখে নেন খিমার প্যান্ট সেট 1680 টাকায় সবকিছু সহ দুই পাশে ফিতা থাকবে কিন্তু হ্যাঁ এখানে একটা ফিতা থাকবে এখানে চেইন দেয়া থাকবে এভাবেও পড়তে পারবেন আর যারা নিকাব পরে নিকাব দিয়ে পড়বেন তোমার বোরখাগুলো অনেক সুন্দর আপু মৌ আপু থ্যাংক ইউ সো মাচ আপু আপু তুমি যে পড়া ওইটা কালার সুন্দর নিয়ে নাও আপু নিয়ে নাও আচ্ছা দুইটা ওকে সো দেখিয়ে দিলাম আজকে খিমার উইথ প্যান্ট এরপর চলে যাই নেক্সট কালেকশনে জাস্ট একটু ওয়েট আচ্ছা আপনারা কি আজকে দেখতে চান আছে তো আপুরাই কম থাক আজকে আর অন্য কিছু দেখাবো না ঠিক আছে অন্য কিছু না দেখাই ব্যাকে সেম কুচি না আপু ভার হয়ে যাবে বেশি বেশি হিজি বিজি লাগবে ওইটা একটা ওইটা ওইটা ইয়ে দিয়ে করে দিব নে আর একটা করে দিব নে ওটা এক কালারে করলে হবে আপু প্রিন্টে করলে একটু বেশি হিজিবিজি লাগবে আপু সুন্দর ফরিদা জি আপু ওকে আপু খুব সুন্দর কালেকশন আপু দেখাও জেরিন বিভা আপু ওকে কিমোনো উইথ হিজাব মেকআপ জাস্ট ওয়েট একটুখানি 5টা মিনিট আপু না দেখাও ওকে ঠিক আছে ওকে
সো শেষ করে ফেললাম আজকের খিমার প্যান্ট শেষ করে ফেললাম খিমার বিথ প্যান্ট এবং এটার সাথে নিকাব ফুল সেট 1680 টাকা লম্বা আমি বলে দিয়েছি কিন্তু এগুলো লম্বা কিন্তু একদম 54 থাকবে মাথা থেকে মানে 50 52 54 56 এর জন্য ঠিকঠাক 58 এর জন্য একটু শর্ট হয় যদি 58 করতে চায় যে আমি মাথা থেকে 54 পারফেক্ট নিব তাহলে নিয়ে নেবেন কারণ 58 এর যেটা করে সেটা হচ্ছে ই নাই 58 পরে 54 থেকে 3-4 ইঞ্চি আর কি 58টা একদম তাদের জন্য মানে হেভি শেভি হয় তারপরে অনেকে আছেন পরেন তারা নিয়ে নেবেন আপু গোরকার সমস্যা কিন্তু করে দিচ্ছে না সমস্যা কিন্তু করে দিচ্ছে আমি বুঝি না আপু গোল্ডের ইলার সিল্কের আচ্ছা একটু খালি জাস্ট ওয়েট এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট ডে নেক্সট ধামাকায় ও আচ্ছা তুমি ধামাকা বলছো আচ্ছা আমি তো শুনি নাই নেক্সট ধামাকা আর আজকের যে ম্যাটেরিয়াল গুলো প্রত্যেকটা আরাম পাবেন জাস্ট জানুয়ারি মাসটা মানে তো শীত এই জন্য আপনারা চিন্তা করছেন না যে গরম লাগবে কি লাগবে না ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে তাণ্ডব সো গরমের জন্য এই টাইপের কোরিয়ান ডাবল জর্জেট খুবই আরাম হালকা লাইটওয়েট ওকে খুবই হালকা মনে হয় না যে আমি পরেছি আবার বডি শো করে না খুবই হালকা ম্যাটেরিয়াল কারণ অনেকে আছে ভারী কিছু পরতে চায় না অনেক মাথা থেকে অনেক ভার হয়ে থাকবে নতুন করে আসে তখন আর কিছু মাথায় থাকে না আচ্ছা এখন আপনারা আরো একটা সুন্দর জিনিস দেখতে পাবেন একটুখানি না ইয়ে কোথায় আচ্ছা নেক্সট নেক্সট ডিজাইন দেখে নেবেন আপনারা আজকে পিন আপ করো না তাহলে তখন কি করলাম তাড়াতাড়ি আপু দ্রুত আসো হ্যাঁ সরি তোমাদের তো সময় সময় আমি ই করে দিচ্ছি আচ্ছা নেক্সট আমার কাছে সকাল থেকে রান্না করা কই যায় এত করে এসে আমি লাইট করতে পারি হ্যাঁ মিমের কথাটা যদি তোমরা শুনতে পাইতা বলে আমাকে বস সকাল থেকে রান্না বাড়ি কইরা কত কষ্ট করে আইসে এখানে তাড়াতাড়ি করে দেখা যাচ্ছে হ্যাঁ বলে সময় নাই হ্যাঁ বলে সময় নাই দেখুন মানে তাড়াতাড়ি করতে আচ্ছা
সো আমি যেটা পরে আছি ওপেন গোর্খা উইথ কিমোনো, যারা কিমোনোর জন্য বসে থাকেন আপু কিমোনো পরবো কিমোনো পরবো, সো আজকে আমরা ওপেন গোর্খা গুলো এমন ভাবে করি যেন কিমোনোর মতো করে পড়তে পারেন, আমি খুলেও দেখাবো আপনাদেরকে। সো আজকে কিন্তু আমরা আমি যেটা পরে আছি সেটা হচ্ছে প্রিন্ট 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 থাকবে হিজাব, এত সুন্দর লাইট বেবি লেমনের সাথে পিঙ্ক পিঙ্ক মানে ছোট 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 ফুলের থাকবে, ঠিক আছে, ছোট ছোট একদম ছোট ছোট বেবি বেবি ফুল করা। অ্যান্ড এটা আমি কাছে থেকে আপনাদেরকে দেখাবো, প্রিন্ট হাতায় থাকবে, এই প্রিন্ট পোর্শনটা হাতায় থাকবে, প্রিন্ট পোর্শনটা সামনে থেকে কাফতানের গলা দিয়ে এরকম বাটন বাটন বসানো থাকবে। এবার আসি নিচের ডিজাইনে, নিচের ডিজাইনটা একটু খেয়াল করে, নিচের ডিজাইনটা থাকবে ওপরে হচ্ছে এই প্রিন্টটা থাকবে আর নিচে থাকবে কুচি, নিচে থাকবে কুচি, পেছনে কিন্তু আমরা প্লেন নিয়েছি, পেছনটা প্লেন থাকবে বাট ফ্রন্টের পোর্শনটা থাকবে প্লেট প্লেট কুচি করা, যেটা আপনারা আমাকে মিম হচ্ছে একটু বড় সাইজ দিয়ে দিয়েছে, হ্যাঁ একদম মার দিব, আচ্ছা এখন বলতেছে হ্যাঁ আমার জন্য বড় সাইজ রেডি করে বসে আছে, আচ্ছা তারপরে হয়ে যায়, ঠিক আছে আমার একটু হয়ে যায় কারণ আমি হচ্ছে মানে একটু হিল করে আছি যার কারণে হয়ে যায়। সো এই হচ্ছে আমাদের কিমোনোটা, যারা কিমোনো উইথ খিমার নিতে চান, দুরু কিমোনো উইথ খিমার, কিমোনো উইথ প্রিন্ট হিজাব, যারা কিমোনো উইথ প্রিন্ট হিজাব নিতে চান তারা একটু দেখে নেবেন ডিজাইনটা, নিচে থাকবে প্লেট প্লেট কুচি, খেয়াল করেন নিচে থাকবে প্লেট কুচি উপরে থাকবে প্রিন্টটা, এটার সাথে কিন্তু হিজাবটা ম্যাচিং হাতার পোর্শনটা ম্যাচিং থাকবে, ওকে হাতার পোর্শন নিচে আর নিচে থাকবে প্লেট কুচি। আগে ডিজাইনটা বুঝে নেন, আগে ডিজাইনটা বুঝে নেন আপু, আপু জানুয়ারিতে আমি মনে হয় আল্লাহ যদি মানে তৌফিক দেন ইনশাআল্লাহ আমি ফেব্রুয়ারিতে যাব আপু, ঠিক আছে মানে ফেব্রুয়ারিতে যাওয়ার প্ল্যান আছে, জানুয়ারিতে মানে ই করতে পারি নাই এই জন্য হয়তো বা ফেব্রুয়ারিতে, নালে তো আপনার সাথে দেখা হতো বা একসাথেই যেতাম। আচ্ছা এই হচ্ছে, আর আরেকটা ব্যাপার বলি, একটা পাশে কিন্তু চেন দিয়ে পকেট থাকবে, একটা পাশে এরকম চেন দিয়ে পকেট থাকবে, ওকে। সো আজকের ওপেন কিমোনো কাম ওপেন বোরখা, ওপেন বোরখা কাম ওপেন কিমোনো দেখে নেন, ফ্রন্ট পোর্শন খুবই দ্রুত অর্ডার করবেন, পেছনের পোর্শনটা প্লেন, কালারটা হচ্ছে সি গ্রিন, কালারটা হচ্ছে সি গ্রিন, ওকে এটা কিন্তু টিল কালার না, এটা গ্রিন গ্রিন কালার, সি গ্রিন কালার, যারা সি গ্রিন কালার বুঝেন মানে নাম বললেই বুঝে যান তারা অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। একটু দেখে নেন ডিজাইনটা, এটার সাথে থাকবে, এটার সাথে থাকবে হিজাব, আমি একটু হিজাবটা আপনাদেরকে একটু দেখাবো হিজাবটা, হ্যাঁ আচ্ছা একটু হিজাবে প্রিন্টটাতে আসেন, হিজাবে প্রিন্টটা দেখেন সুন্দর না, লেমন অ্যান্ড হচ্ছে পিঙ্ক, লেমন পিঙ্ক এবং তার সাথে সি গ্রিন কালারের ছোট ছোট ফুল, যার কারণে আমরা হচ্ছে এটার সাথে সি গ্রিন কালারটা নিয়েছি, দেখেন সুন্দর আপু, আলহামদুলিল্লাহ আপু কেমন আছো আপু, ওয়াও নাইস কালেকশন জেসি আপু, খুব সুন্দর আপু, ফেরদৌস এস হারুন আপু সুন্দর, হাই আপু, আব্দুর রউফ আপু হ্যালো আপু, সব সব এত সুন্দর কেন, রত্না আপু সবগুলোই সুন্দর কি করবেন বলেন। আচ্ছা এটা হচ্ছে সেটিং হিজাব করা, দেখেন খেয়াল করেন হিজাবটা এখানে ছোট মাথা বড় মাথা সেটিং করে করা আছে, আমি খুলে কিন্তু এরকম প্লেন করে নিয়েছি, ঠিক আছে আমি খুলে এরকম প্লেন হিজাব করে নিয়েছি, একদম প্লেন করেছি দেখেন একদম প্লেন, ওকে। সো আজকের এই সুন্দর কিমোনো সেট বা ওপেন বোরখাটা আপনারা 50 থেকে 58 পর্যন্ত আপুরা অর্ডার করতে পারবেন, 50, 52, 54, 56, 58 লাইট লেমন অ্যান্ড পিঙ্ক, এটার সাথে বেল্ট রয়েছে হিজাব নিকাব বেল্ট, অনেকেই আছেন একটু বেল্ট পরতে পছন্দ করেন সেক্ষেত্রে বেল্টটা পরতে পারবেন আপু, আপু আরো বোরখা আনিও আপু, সই আপু সব সময় থাকবে, ঠিক আছে প্রত্যেক উইকে কিন্তু থাকবে আপু, যারা যারা একটু খিমান টাইপের বোরখা পরেন তারাও নিয়ে নেবেন। আচ্ছা এখানে রয়েছে চেন আপু খুব সুন্দর, আচ্ছা চেন পকেটটা খুলে নেই, ওকে এই হচ্ছে আমাদের সেটটা দেখেন ফুল সেট। এবার এটা চাইলে আপনি এই কিমোনোটা আপনি চাইলে নর্মালি খুলে পড়তে পারবেন, ওপেন বোরখার মতো পড়তে পারবেন, সো যার যেরকম লাগে সেভাবে পড়বেন, খুবই মিষ্টি একটা কালার কম্বিনেশন থাকছে হচ্ছে লেমন অ্যান্ড হচ্ছে সি গ্রিনের সাথে কন্ট্রাস্ট করা, দেখেন লেমন অ্যান্ড সি গ্রিন কিউট না এটা আপু, আপু হিজাব, আপু হিজাব ডাবল জর্জেট আপু, সব ডাবল জর্জেট মানে কোরিয়ান ডাবল জর্জেটটা নিয়েছে, একদম ফ্যান ফ্যানে না দেখেই তো বুঝতে পারছেন আপু, মানে এটা বোঝাই যাচ্ছে না কি সুন্দর একদম খেয়ালে কাপড়টা, একটু নিয়ে আসো
সাথে থাকবে নোজ নিকাব একটু ম্যাটেরিয়ালটা দেখাই এই যে হিজাবের ম্যাটেরিয়ালটা সফট এরকম চাপ দিলে জাস্ট মানে স্পঞ্জের মতো হচ্ছে এরকম ইয়ে করে মানে এত নরম খুব সুন্দর আরাম করে পড়তে পারবেন ম্যাটেরিয়ালটা এই যে আবার বডি শো করবে না ওকে সো হালকা লাইটওয়েট কালারটা হচ্ছে লেমন এন্ড পিঙ্ক এর মধ্যে এবং এটা সাথে আমরা নিয়েছি সি গ্রিন কালারের বোরখাটা থাকবে ফুল সেট 50 52 54 56 58 50 52 54 56 58 ইঞ্চি সব আপুরা কিন্তু আজকের এই সুন্দর বোরখাটা পারচেজ করতে পারবেন আপু টাকা নাই তাহলে চুপচাপ দেখো ঠিক আছে টাকা নাই চুপচাপ দেখতে থাকো আপু ফুল সেট আজকের এই সুন্দর বোরখাটা ফুল সেট পেয়ে যাচ্ছেন কত মিম মাত্র 1980 বলো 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 হ্যাঁ 1680 টাকায় আচ্ছা 1680 টাকায় সেট 1680 টাকা ফুল সেট পেয়ে যাচ্ছেন দেখেন 1680 টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর ওপেন কিমোনো কাম বোরখাটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে এবার আপু নিচে কিন্তু পুরা কুচি থাকবে হ্যাঁ নিচের পোর্শনটা ফুল কুচি এন্ড হচ্ছে উপরে হচ্ছে পাটটা থাকবে হচ্ছে প্রিন্ট দিয়ে সুন্দর লাগে খুব সুন্দর আচ্ছা আমি একটু খুলে খুলে দেখাই আপনাদের আমি নিচে বোরকা পরা দেখেন কালো রঙের যদি আপনার মনে হয় যে আমি এরকম খুলে মানে যে কোনো বোরখা মানে ইসের উপরে পড়তে চাই শাড়ির উপরে আমি এসে 56 সাইজ আজকে পরে ফেলেছি মানে ও ভুলে হচ্ছে আমার জন্য 56 সাইজ নিয়ে এসেছে দুইটাই ওকে সো এই হচ্ছে নিচের পোর্শনটা খেয়াল করেন নিচের পোর্শন হচ্ছে পুরোটা প্লেট কুচি থাকবে এন্ড হচ্ছে এইখানে কিন্তু প্রিন্ট পার্টটা থাকবে প্রিন্ট পার্টটা থাকবে এবং হাতার পোর্শনও কিন্তু তাই 50 থেকে 58 পর্যন্ত সবাই কিন্তু পারচেজ করতে পারবেন এটা 50 52 54 56 এন্ড 58 ওকে 50 52 54 56 এন্ড 58 ফুল সেটের প্রাইস 1680 টাকা উইথ হিজাব থাকছে নিকাব থাকবে এটার সাথে আলাদা বেল্ট পাবেন এটা আপনি ওপেন করে পড়তে পারবেন লাইক আপনি শাড়ির সাথে পড়তে পারবেন ড্রেসের উপরে পড়তে পারবেন আর যদি মনে করেন না আমি ওপেন বোরখা পরবো জাস্ট প্লেন বোরখা পরবো সামনে থেকে প্লেট কুচি থাকবে পেছনটা প্লেন থাকবে ওকে সামনে এরকম প্লেট কুচি এবং উপরে হচ্ছে এরকম জয়েন্ট করা থাকবে এন্ড সাথে হিজাব রয়েছে নিকাব রয়েছে বেল্ট রয়েছে সি গ্রিন এন্ড লেমনের সাথে কন্ট্রাস্ট সি গ্রিন এন্ড লেমন 1680 টাকা ওকে সুন্দর করে দেখিয়ে দিলাম কিন্তু আজকে দেখেন আপু আপু তাহলে আপু মারিয়া আপু দাওয়াতি বোরখা আপু মাঝে মধ্যে কিন্তু দিচ্ছে আসলে সবাই তো দাওয়াতি বোরখার জন্য অনেক বেশি গর্জিয়াস কিছু পরে না আপু যারা সহি পর্দা করে ম্যাক্সিমামই তারা প্লেন কিছুই সবসময় পড়তে চায় আমি এই জন্য ওটার উপরে বেশি ফোকাস দিই আর হচ্ছে গর্জিয়াসের পেজের কিন্তু অভাব নাই অনেক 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 স্টোনের কাজ পাওয়া যায় কিন্তু নিয়ে নিবা আমাদের গুলোও স্টোন আসে বাট আমরা একটু কম করি আমাদের সময় লাগে ঠিক আছে আমাদের একটু সময় লাগে আমরা কিন্তু মাসে দেখা যায় দুইটা তিনটা করে আসে বাট অনেক বেশি ফ্রিকুয়েন্টলি যে খুব কারচুপি আসে তা না তবে উৎসাহ পেলে আরো করব করব তানিয়া আপু তাই পাও নাই আপু গ্রিন দুবাই ইনস্পায়ার গাউনটা ওকে হ্যাঁ সিলিয়ারে তা তো জানি না করে দিও বাগান বিলাস করে দিও আপু কলমি আপু ঠিক আছে ঠিক আছে টক ফ্যান আপু বি জে চাই চাই আমি তোমার নামটা বুঝতে পারিনি আপু টক ফ্যান তুমি ঠিক আছে ওই যে একটা ডায়মন্ডের চিহ্ন রয়েছে ডায়মন্ডের চিহ্ন রয়েছে সো আজকে আপু আগেরটা আর দেখানো যাবে না লাইভ শেষে দেখে নিও সো প্রথম সেকেন্ডটা দেখিয়ে দিলাম সেকেন্ডটা হচ্ছে এই যে ওপেন করে খুলে পড়তে পারবেন প্লান বা প্লাস হচ্ছে একদম ওপেন বোরখানা মানে প্লেন বোরখাটা পড়তে পারবেন প্লেন বোরখা মানে জাস্ট বোরখার মতো পড়তে পারবেন তার সাথে হচ্ছে যারা একদম সিম্পল সুন্দর বোরখা পড়েন অনেক আপুরা আছেন সব সময় সুন্দর সুন্দর ইউনিক ইউনিক বোরখা পড়তে চান নিচে পাড় বসানো থাকবে এই প্রিন্ট দিয়ে জয়েন্ট এরকম করে তার নিচে আবার প্লেট কুচি থাকবে পুরোটা কুচি থাকবে এই বোরখাটা আপনি নর্মালি পড়তে পারবেন প্লাস আপনার যদি মনে হয় আমি ভেতরে কোনো ভালো একটা ড্রেস পরেছি বা শাড়ি পরেছি এটার উপরে একটা জাস্ট কভার করতে চাই জাস্ট কভার করতে পারবেন আমি একটু দেখাই দিই আর একটু ভালো করে জাস্ট কভার করার জন্য
কিমোনো গোর্খা গুলো আসলে কি এখন একটু বেশি চলে, আপুরা একটু বেশি চাহিদা আছে। কারণ হচ্ছে এটা আমি দেখা যায় যে আমি ভেতরে অন্য কোনো ড্রেস পরে গেলাম, বাট আমি যেহেতু গোর্খা পরি যার কারণে আমি একটু লং কিমোনো কভার করলাম। ওকে, এবং ডিজাইনটা খুব সুন্দর থাকবে, নিচে এরকম কুচি করা থাকবে, পার বসানো, তার সাথে হিজাব ম্যাচিং থাকবে, খুব সুন্দর লাগবে। সো ম্যাচিং ম্যাচিং এই ফুল সেটের প্রাইস 1680 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর যারা প্লেন বোরখা পরবেন, যে আমি প্লেন একদম ওপেন বোরখা যেরকম হয় সেরকম, জাস্ট বাটন দিয়ে ফুল বোরখাটা ক্যারি করতে পারবেন। সবভাবে বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। লম্বা এটা 50-58, যে যেটা সাইজ চান নিয়ে নেবেন। বডিটা 48 ফ্রি করা থাকবে, ওকে, সাথে বেল্ট থাকবে, নিকাব থাকবে, হিজাব থাকবে, ফুল সেট 1680 দুবাই চেরি অ্যান্ড কোরিয়ান ডাবল জর্জেটের মধ্যে সেট। দেখিয়ে দিলাম সবকিছু, প্রথমে দেখিয়েছি খিমার, এখন দেখালাম হচ্ছে ওপেন বোরখা কাম কিমোনো। আপু কেন লম্বাতে, লম্বা তো বুঝি নেই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাতা এখন সব ঠিক হয়ে গেছে আপু, তোমরা যে যে সাইজ বলো আমি সেই সেই সাইজ অনুযায়ী কিন্তু দেই। ওকে, সেই সেই সাইজ অনুযায়ী করার চেষ্টা করছি আপু। একদিন তোমার তানি আপু অবশ্যই ওয়েলকাম আপু, তুমি সাইজ চেঞ্জ করো আপু। কোনটা লাগবে আপু? আপু আপু ফার্স্টটা একবার দেখিয়েছি আপু, আর না আর না আর না। সো আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই ইনশাল্লাহ। নিচের পোর্শনটা আমি একটু দেখাই, নিচের পোর্শনটা একটু দেখাও তুমি। আপু বলছে নিচের পোর্শনটা কাছে থেকে দেখাইতে, আচ্ছা দাও নিয়ে আসো। এই যে আমি তোমার সামনে থেকে দেখাইতেছি, এই যে এরকম নিচের পোর্শনটা দেখো। ওকে, এই যে নিচের পোর্শনটা, নিচে এরকম কুচি করা থাকবে অ্যান্ড হচ্ছে এই জয়েন্টটা করা থাকবে, সেটার সাথে হিজাব, সেটার সাথে নিকাব। এই যে দেখো দিল দিল খুশ, দিল খুশ, এই যে দেখাই দিলাম। আপু বলছিল যে আপু নিচের পোর্শনটা একটু ভালো করে দেখাও, সোজা করো, এই যে ঠিক আছে, নিচের পোর্শনটা এরকম প্লেট কুচি থাকবে অ্যান্ড হচ্ছে হাতার পোর্শনটা এই যে এরকম, মানে হাতায় তো পার দেয়াই থাকবে অ্যান্ড হচ্ছে হিজাবটা প্রিন্ট করা থাকবে। আর সামনে থেকে কিন্তু ফুল কাফতান গলা দিয়ে, এরকম কাফতান গলা দিয়ে পুরোটা হচ্ছে এরকম বাটন বসানো থাকবে। ওকে, বাটন বসানো থাকবে, তার সামনে হচ্ছে এরকম চওড়া পার করা থাকবে, নিচে থাকবে এই কুচি। এটা আমি তো বলেই দিলাম যে এটা আপনি চাইলে এরকম ফুলে বা একদম গোর্খা, যেটা প্লেন গোর্খা যেমন পরে সেভাবে। আমি 56 সাইজ পরে আছি জানেন, একটু বড় বড়। আচ্ছা, অলরেডি সোল মনে হয় তানি আপু, কিতা কইতাম। সো আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত ইনশাল্লাহ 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 নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, নতুন কিছু নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আপু কয়টা আপু? এটার কিন্তু একটাই, এটা একটাই, ঠিক আছে, সি গ্রিন অ্যান্ড লেমন, সি গ্রিন অ্যান্ড লেমন পিঙ্ক। ওকে, সো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, নেক্সট লাইভে দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।